বক্সের আজকে ফার্স্ট ক্যামেরা রিভিউ করব, সবাই আমার সাথে। প্রথমে বক্সের ভিতরে থাকবে কিছু ক্যাটালগ, আর আমি একটা মেমোরি নিয়ে এসেছিলাম 32 জিবি, সেটা ক্যাটালগুলো সবই ফিরিয়ে দিয়েছি। এখন আমাদের সেই কাঙ্ক্ষিত প্রথমে থাকবে একটা ব্যাটারি, একটা অরিজিনাল একটা ব্যাটারি, চার্জিং কেবল, চার্জার, অরিজিনাল একটি চার্জার, এই আমাদের সেই কাঙ্ক্ষিত বডি, যেটার জন্য অনেক দিন ধরে চেয়েছিলাম, সে আমার কাঙ্ক্ষিত বডি 200D Mark II। এখন এর সাথে আমি কিট লেন্স না নিয়ে একটা প্রাইম লেন্স নিয়েছি 50mm। আশা করি লেন্সটা খুবই ভালো মনে হচ্ছে, তাই এটা নিয়েছি। এখন এটা সেট আপ দেবো, সবাই আমাদের সাথে। লেন্সটি যেভাবে সেট আপ দেবো সেটা হচ্ছিল লেন্সের এটা খুলবো, ক্যামেরার বডি এটা খুলবো। এখানে একটা লাল চিহ্ন আছে, এই লাল চিহ্নের সাথে এই লাল চিহ্ন এক জায়গায় রেখে আস্তে করে ডানে একটা ঘুরে দিলে লেন্সটা লেগে যাবে। এবার আমাদের ব্যাটারি, মেমোরি কার্ড এটা সেট আপ দেবো। মেমোরি কার্ড এই জায়গায় মার্কিং চিহ্ন আছে, যেভাবে মেমোরি লাগাতে হয় এই জায়গায় সবই দেওয়া আছে ক্যামেরার পিছনে। এইভাবে এটা এইভাবে ঠিক এইভাবে ঘুরে দিলাম, মেমোরিটা লেগে যাবে। এবার আমার সেই ব্যাটারিতে একবার চার্জ দিলে আশা করি 700 থেকে 800 ছবি তোলা যাবে। ক্যামেরাটি এর আগে একবার আমি অন করে সেট আপ দেওয়া আছে, তাই রিভিউ করার জন্য আবার এই প্যাকেটে ঢুকাই আবার করছি। ডিসপ্লেটা টাচ স্ক্রিন, 360 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে ঘোরানো, রোটেট করা যায়। ক্যামেরা অন করলে দেখতে পারবেন প্রথমে এটা আসবে না, যখন নতুন ক্যামেরা অন করবেন তখন ডেট টাইম এইসব আসবে, সেই ডেট টাইম দেওয়ার পরে এই মোডটা আসবে। ক্যামেরা একটা ছবি তুলতেছি, এখন দেখেন লাইভ ছবি, 7 মিনিট খুবই ভালো। আগের কিছু ছবি জুম করলে দেখা যাচ্ছে, ফাটবে না। এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। এর পরবর্তীতে ক্যামেরার ফুল স্পেসিফিকেশন নিয়ে আসবো আপনাদের সামনে। খুদা হাফেজ।